मनसा देवी गौरीकांता प्रियतमजी पद्मवन समद्भूति सर्वजीव सुखप्रदे आशीभय संत्रस्तानं जीवनं त्राणकारिणी नतोऽस्मि पदं भुजेति निखिल तापनाशिनी।
কহে না দেখাও ভয় না বুঝিব আনু সত্যের কারণ সহিব সহস্র দংশন এক পিতা এক গুরু এক মহেশ্বর না বুঝিব দুই গুরু রে এক প্রাণীর ভিতর এক মহেশ্বর ছাড়া দেব দেবী নাহি এক মন কহরে চন্দ বুঝিয়া না পারি তোমার তো এক পুতি জড়ত কারো মুনি কও দেখি তুমি ভজ পাড়ো কত স্বামী আমরা চৈত্র ডিঙ্গা যাই রে পাইয়া সাগরে সাগরে মনি মুক্তা করলো বোঝাই চাঁদ সদাগরে এখন হাল ধরিয়া জল রে মাঝি মায়া ঘেরা করে চাঁদের ও মাল্লা পরানে নাই রে মোদের ডর এই চাঁদের ও মাল্লা পরানে নাই রে মোদের ডর আমরা চাঁদের ও মাল্লা পরানে নাই রে মোদের ডর আমরা চাঁদের ও মাল্লা পরানে নাই রে মোদের ডর কখনো মনসা দেবী এক রাত্রি কালে চন্দ্রপত্নী স্বর্ণকারে স্বপ্ন যোগে বলে চাঁদের জাহাজ আসছে কতদিন পরে আমাদের ঘরের মানুষ আসছে গো ঘরের মানুষ আসছে জয় মহাদেব জয় সদাগর জয় শিব জয় মহেশ্বর জয় চম্পকনগর ভাই নাবিকগণ আমরা সুদূর বছর বছর পার করি কত বছর পর এলাম আমার শিবপুরে আমার চম্পকনগরে আজ আমার পরম আনন্দের দিন ভাই তোমরা তোমাদের প্রাপ্য বুঝে নিয়ে যাও তোমাদের সংসারে সকলের মুখে হাসি ফোটাও তোমাদের ঘরে আমার শিবপুরে চম্পকনগরে কেউ যেন নিরানন্দে না থাকে ভালো কথা বেশ কিছুদিন বাদে শিবের দয়াতে আমরা দক্ষিণ পাটলের উদ্দেশ্যে যাব সবাই মিলে বলো জয় শিব জয় শিব জয় মহেশ্বর জয় মহেশ্বর প্রীতিতে মনসা ঘট মানি শিবপুরে চন্দ্রপত্নী পূজে চন্দ্রের শিবের দে
জয় শিব শম্ভু। জয় শিব শম্ভু। শনকা কি সদাগর? শনকা কি এটা? আমার শিবের মন্দিরে তুমি কার পুজো করছ? কিসের ঘটনা? মাগো চরণ ধরি, মাগো বিশহরি, ক্ষমা করো মা, ক্ষমা করো ওর অজ্ঞানতা। আমার অজান্তে আমার শিবের মন্দিরে তুমি ওই চ্যাংগুড়ি কানির পুজো করছ? তোমার স্পর্ধা দেখে আমি আশ্চর্য হয়ে যাচ্ছি। সদাগর, সংসারে সকলের মঙ্গলের জন্য আমি মনসা মায়ের পূজা করছি, চলো ঘরে চলো। তুমি আমার ধর্মপত্নী, তুমি আমার অজান্তে আমার মন্দিরে ওই শ্যাংগুড়ি কানির পুজো করছ, কোন সাহসে? একটু শান্ত হও, একটু ঠান্ড হও, পথশ্রমে তুমি ক্লান্ত, চলো ঘরে চলো। ঘর? কোন ঘরে যাব? এত বছর পর আমি যে ঘরে ফিরলাম সে কি শুধু দেহগত বিশ্রামের জন্য? কিন্তু প্রাণের বিশ্রাম কোথায় পাবো? যে সংসারে স্বামী রমতে স্ত্রী কানির পুজো করে সে স্ত্রী বিশ্বাসঘাতিনী। সদাগর বলো বলো, কতদিন ধরে তুমি এমন ভাবে আমাকে ঠকাচ্ছ? আমার জ্ঞানেশ্বর মহেশ্বরের মন্দিরে অজ্ঞান পশারিণী ওই কানির পুজো করছো, জ্ঞানের আলোকে নিভিয়ে দিয়ে সত্যকে বিসর্জন দিয়ে তুমি অন্ধকারকে ডেকে এনেছো। সদাগর, অন্ধকারেরও শক্তি আছে। তোমার যে ছটা ছেলেকে জন্ম দিয়েছি সেটাও গর্ভ অন্ধকারে, মনে নেই সেই ফুলশয্যার রাত্রি, সেও তো অন্ধকার। আচ্ছা, অন্ধকার না থাকলে আলোর প্রকাশ কি করে হবে? থামো, তোমার কোনো কথা আমি শুনব না, তাই হেটালে লাঠি দিয়ে আমি ঘটকে ভাঙব। কি করছো কি করছো? তোমার দুটি পায়ে পড়ি, মাতৃরূপা ঘটকে তুমি ভেঙে দিও না, সর্বনাশ হবে ওগো সর্বনাশ হবে। দোহাই দোহাই, এত বড় অনিষ্ট তুমি করো না, এত বড় অনিষ্ট তুমি করো না। যে সংসারে স্ত্রী বিশ্বাসঘাতিনী সে সংসার রসাতলে গেছে, তাই হেতলের লাঠি দিয়েই ভাঙব তোমার এই মনসার ঘট। এত সাহস, এত বড় আঘাত হানলি আমার চরণে! নাক কন্যাকে বলছি শোন, যা ওর বংশধরকে শেষ করে দিয়ে আয়। ও তোমরা কে, কোথায় আছো গো? তাড়াতাড়ি আসো, সৌদাগরের ছয় পুত্র বিষ্পা খন্ড খেয়ে মরে গেল গো, সৌদাগরের সব শেষ হয়ে গেল। ও তোমরা কে, কোথায় আছো? সৌদাগরের ছয় পুত্র বিষ্পা খন্ড খেয়ে মারা গেল, তোমরা তাড়াতাড়ি আসো, তোমরা তাড়াতাড়ি আসো। এই রূপ মনসা ভাঙে কত যে চান্দের, ছয় পুত্র দংশে ভাঙে চান্দের পক্ষের পান জোর। শনকা সুন্দরী হাইরে উন্মাদিনী হইল, গর্ভেতে সন্তান করো কেমনে বাজে বলো।
না? মা গো, কি অপরাধ করেছি বলো মা? ছয় পুত্রকে কেন তুমি কেড়ে নিলে? সমাজে সংসারে তোমার মহিমা কি করে প্রচার হবে মা, কি করে প্রচার হবে? মা গো, কি করে বাঁচবো বলো আমি মা, কি করে বাঁচবো? সোনা, আর কেঁদো না, তুমি বর প্রার্থনা করো। আজ তুমি যা প্রার্থনা করবে আমি তা পূরণ করব। মা, মা গো, মা, আমার ছয় পুত্রকে নিয়েছ মা, এবার আমায় বর দাও, তোমার কৃপায় আবার যেন আমার পুত্র লাভ হয় মা, আবার যেন আমার পুত্র লাভ হয়। তথাস্তু, তোমার দিব্য পুত্র লাভ হবে। তবে দিলাম দিলাম পুত্র বর, নাম তুই ও লক্ষিন্দর, হইলে মাত্র আনি বহরিয়া, শুনো ওহে বিশহরিয়াই, এবারে মোর কার্য নাই, দেও মোরে এবার ছাড়িয়া, দিলাম দিলাম শনকা, আমি হারবো না, ওই চ্যাংবুড়ি কানির কাছে আমি কিছুতেই হার স্বীকার করব না। আমার মহেশ্বর আছেন, তিনি আমাদের রক্ষা করবেন। তবে একটা কথা তোমাকে আমি সাবধান করে দিচ্ছি, তুমি আর কোনোদিনও ওই কানির পুজো করবে না। সদাগর, তোমার মঙ্গল হোক, বিপদনাশিনী তোমার সকল বিপদ থেকে রক্ষা করুন। শনকা, কার কাছে প্রার্থনা করছো তুমি? মহেশ্বর যার পিতা, ইষ্টদেব, তার উপরে আর কেউ আছে নাকি? তুমি সাবধানে থেকো। আর একটা কথা বলে রাখছি, ওই কানির পুজো আর কোনোদিন তুমি করবে না। শনকা, তোমার মঙ্গল হোক, মহেশ্বর তোমার মঙ্গল করবেন। এখন আমি আসি। মাগো, রক্ষা করো। Oh,
জয় পুত্র ভাসাইয়া কলার ভেলাতে টিঙ্গা লইয়া চান্দ আবার ভাসে সাগরে পুত্র সুখে ভাঙে বুক তবু নাহি ভাঙে রাজা চন্দ্র যাই রে হাই রে দক্ষিণ পাটলে চম্পক নগরে রাজার কি সর্বনাশ হইল? পদ্মার বিবাদে বুঝলে গো, সবই ওই পদ্মার বিবাদে, মানে ওই মনসার বিবাদে ছয় পুত্র গেল গো। এবার সদাগরে মুখ দেখবে কে? মরলে মুখে আগুন দেবে কে? বংশে তো আর কেউ রইল না গো। হ্যাঁ উলে বাবা, জয় মা মনসা, জয় মা মনসা, জয় মা মনসা। এই চলো চলো চলো, অনেক বেলা হয়ে গেল, চলো চলো, অনেক বেলা হয়ে গেল বাবা, অনেক বেলা হয়ে গেল। দেখলে না মনসার কপি কি হলো বলো তো? সদাগর বড্ড একদিন দিতিস না হয় কিছু ফুল মানুষ আমাকে। সনকা মা আমাদের বড্ড ভালো লো, সংসারের মঙ্গলের জন্য না হয় লুকিয়ে লুকিয়ে মনসার পূজা করছিলই, তা বলে মায়ের ঘট ভাঙবে সদাগর? না বাবা না, এত তেজ ভালো নয়, এত তেজ ভালো নয়। জয় মনসা, জয় মা মনসা। নতুন খবর কি আছে বল, জেলে জেলে নির্দয়। সদাগরের ছয় ছেলেই মরলো যে, বলো তো দেখি কোন মানুষের পাপে? শিবের পূজা করে স্বামী, ওলো বউটা আবার শিবের মেয়ের অনুগামী, তাই লেগেছে ঘোর বিবাদ, ঘটতে পারে অনেক কিছুই, ঘাত প্রতিঘাত। আমার হলো যে দেরি, ওরে মুখ পুরি, ও বরিশালের থুত্থুরি। কে চলে যাচ্ছ তাড়াতাড়ি? দক্ষিণ পাটলে গিয়া ধন রত্ন লইয়া রাজা চন্দ্র ধর যাই রে চম্পকে পেরিয়া, অকুল সাগর ছাড়ি পাইয়া সে তো পানি, চন্দ্র ভাবে কি করিবে চ্যাং মুড়ি কানি। চন্দ্র ধর শোনো চাঁদ সদাগর, এখনো করো রে মোর পূজা, না হলে শিওরে সর্বনাশ। কে কে কথা বলছিস? লক্ষ্মীজাতি চ্যাংবুড়ি কানে লুকিয়ে লুকিয়ে কথা বলছিস কেন? লুকিয়ে লুকিয়ে কথা বলছিস কেন? কি সামনে আয়, আমার সামনে আয়, আয়, মুন্ডু তো ছুঁড়ে দেব, মুন্ডু একদম ফেলে দেব, আয় আমার সামনে আয়, আয়, আয়। এইভাবে অপমান পাইয়া বিষহরি, মহাদেবে কয় গিয়া আছারি পাছারি। চান্দ অপমান করে সহ্য চুপ অন্ধ কাকালি ভাঙিলে চান্দ কথা পিও।
ভোলা শিবের পরাণ গলে কহিলেন ডুবাও ডিঙা কালি দহের জলে ডুবাও সব ডুবাইও না আমার কিঙ্করে জীবনে না মারো মাগো আমার চন্দ্র ধরে শিব আজ্ঞা পাইয়া পদা কালি দহের পাড়ে ডাকিলে বায়ু মেঘ সাগরে সতরে মনসা ডাকে যত বায়ু লক্ষিন্দর কোথায় গেলি বাবা
নেই মা, এই তো আমি। মা মা আমি সাগরে যাব, মা আমার খুব ইচ্ছে আমি সাগরে যাব, বাবার মতো পাড়ি দেব সাগরে। মা মা গো, আমায় তুমি অনুমতি দাও মা, আমি যেন আমার বংশ মর্যাদা রাখতে পারি। মা তুমি আমাকে অনুমতি দাও মা। লখাই, ও কথা বলতে নেই বাবা, ও কথা বলতে নেই। মনসামা পাপ দেবে বাবা, মনসামা পাপ দেবে। আমাদের আর কোনো দিন সাগরে যাওয়া হবে না, আমাদের আর কোনো দিন সাগরে যাওয়া হবে না বাবা। আরে কি ব্যাপার, এখানে বসে গেলে এই বুড়োটা এখানে বসে কেন? দেখো মা, দেখো দেখো না মা, এই বুড়োটা বাড়ির পিছনে দুয়ারে বসে আছে। চোর না ডাকাত আমি কিছু বুঝতে পারছি না, মনে হয় চোর হবে বা ডাকাত হবে। আয় আয় চল, চল বলছি, চল চল বলছি মায়ের কাছে, চল বলছি। মা মা গো, এই দেখবে না শুন কাকে ধরে এনেছি। কে রে? ছাড় ছাড়, ও কি করেছে, ছাড় ছাড়, ছেড়ে দে। কে তুমি? দেখো তো শোনকা, আমাকে আমাকে চিনতে পারো কি না? তুমি? আমি আমি এক ব্যর্থ পরাজিত বিধ্বস্ত মানুষ। তুমি সদাগর? সব দিবে শঙ্কর ভবানী, হেন কালে লক্ষ্মীর ডরে দেখিল আবরে। চন্দ বলে যত ধন ডুবিল সাগরে, তার শত গুণ ধন আছে মোর ঘরে। বিলম্বে লক্ষ্মীর দরে বিবাহ করাহো, কানি যেন পুরি মরে পেয়ে করা দহ। কহে না চিন্তিও না চিন্তিও তুমি, লোহার বাসর ঘর করাবো যে আমি। চৌদিকে প্রহরী বেড়ি রাখিব যতনে, দেখিব কেমন সে নাগ দংশী বেখানে। পদ্মাবতী
আসলে বিয়ে হও সব সাবধান। ভেলাটা বাঁধি, তারপর দেখি কি হয়। খেয়ে কাপড় কাচ্ছে। হ্যাঁ পেয়েছি, আমি আমি কাপড় কেচে দেব। কে তুমি, এইখানে এসেছো বলো কে তুমি? আমি আমি তোমার বঞ্জি গো বঞ্জি। বঞ্জি উড়ি আমার সোনা মানা, উড়ি আমার সোনা, নে নে কাজে হাত লাগা, মা আবার রাগ করবে দেরি হলে। মা দেখো মা কেমন কাঁচা হয়েছে। এই কাপড় কে কেচেছে রে? আমার বঞ্জি গো। পদ্ম, পদ্ম তো কাপড়ের প্রতি আঁচলে পদ্ম ফুল। ডাক তোর বঞ্জিকে, দেখি একবার। তাহলে তুমি বুঝতে পেরেছো মা? এত সাহস, তোর এত সাহস আমার ঘরে থেকে তুই? মা বাপের কাছে সত্য করে এনেছো যারে, সে তো শিশুকাল থেকে তোমারই পূজা করে মা। তবে শোনো, এত করেও তো তাকে বিধবা করতে পারলে না, কারণ সে তোমার ভক্ত, তুমি ভক্তির প্রাণ, বেহুলা তোমার ভক্ত, তুমিও কি চাও তাকে বিধবা করতে মা? তাহলে এ জগতে সতী বলে কোনো শব্দ থাকবে না। আমি না হয় ভুল করেছি, কিন্তু তুমিও কি ভুল করছো না মা? বেশ, তোমার মাহাত্ম তুমি প্রকাশ করো মা। শোন বেহুলা, মা মনসা তোর স্বামীর প্রাণ দেবে না। কি দেবেন না? মায়ের বাড়ির পাশে ওই যে ওইখানে আছে শিবপুরি, সেখানে আছে হরগৌরী, ভোলানাথ নৃত্য ভালোবাসে। তুই এমন নৃত্য করে দেখাবি যেন ভোলানাথ তুষ্ট হয়ে যায়, আর যদি তুষ্ট হয়ে যায় তাহলে বর চাইবি। আরে কি বর যে চাইবি সে তো তুই জানিসই। কি রে, চল চল এক্ষুনি চল। হ্যাঁ হ্যাঁ চলো চলো। Thank you.
কে এত সুন্দর কণ্ঠসঙ্গীত প্রকাশ করলে? শুনতে বড় ভালোই লাগে। নন্দী, কে এই কণ্ঠে গান গায়? হে দেবাদিদেব, আমি বেহুলা। বেহুলা? নন্দী, ওর কণ্ঠসঙ্গীত আমার বড়ই ভালো লেগেছে, কিন্তু মনুষ্যলোক থেকে এখানে কি করে এলো? ওকে কোটি মূল্য ধনরত্ন দিয়ে পাঠিয়ে দাও। বরচাও তুমি, তোমার নৃত্যে আমি সন্তুষ্ট হয়েছি। হে দেবাদিদেব, আমার স্বামীর প্রাণভিক্ষা, আমার স্বামীর প্রাণভিক্ষা। স্বামীর প্রাণভিক্ষা? বুঝেছি, দাঁড়াও তুমি। নন্দী, পদ্মাকে ডেকে আন এক্ষুনি। পদ্মা, দেখো সতীকাকে বলে তুমি ফিরিয়ে দাও ওর স্বামীকে। মা গো, শিশুকাল থেকে পূজি তোমায়, কিন্তু কি কারণে আমার এই অবস্থা করলে? মা বলো, কোন রমণী পারে স্বামী ছাড়া হতে? তুমি কৃপা করো দয়াময়ী, তুমি কৃপা করো দয়াময়ী। বলে পদ্মাবতী, বুঝিলাম এখন লক্ষিন্দার জি আউক দেখুক সর্বলোকগণ। পদ্মা কোলে করি শিব করিলা বিনয়, চতুর্দিকে দেবগণে দিল জয় জয়। বলে পদ্মা মোর হইল কি, স্বরূপ ভাণ্ডিতে নারিলাম সাহেবানিয়ার জি। বামে বসে বেহুলা, ডাইনে বসে নেতা, ধ্যান করিয়া বসে তখকের মাতা। পদ্মা বলে বেহুলা তুমি প্রাণের দোষর, মোর যত দুঃখ সকল তোমার গোচর।
তিন হস্তে পূজি তেত্রিশ কোটি দেবী দেবা, বাম হস্তে পুষ্প মার্গে দিব আমি সেবা। রথে পদ্মা দুর্গা অন্তরিক্ষে স্থিতি, দুইজনে দেখে চান্দ এক মূর্তি। নমস্তে অস্তি গো মাতা তক্ষকে জাননী, নমস্তে ব্রাহ্মণী দেবী জলৎকারু রামণী, নমস্তে বিশ্বহরী সর্ব দুঃখ নাশিনী, নমস্তে জগত মাতা ভবভয় নাশিনী, নমস্তে পাতাল রূপা পুষ্প বনবাসিনী, নমস্তে অখিল রূপা রবিসূত তপিনী, নমো নমঃ ভগবতে হরগৌরী মোহিনী, নমো নমঃ নাগরূপা নাগবংশী রক্ষিণী, নমস্তে মনসা দেবী সর্বশত্রু নাশিনী। সর্বমঙ্গল মঙ্গলে শিবেশ্বরার্থ সাধিকে, স্বনিত্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।